ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়েরে। হ্যাঁ, নদীর বুকে ক্রমাগত হাল টেনে যাওয়ার নজির একমাত্র মাঝিদেরই। নদী পারাপার হোক অথবা গঙ্গাবক্ষে ভ্রমণ করানো, যাদের একমাত্র পেশা। করোনা আবহে লকডাউনের জেরে তাদের জীবনে নেমে এসেছিল ঘোর অন্ধকার। তবু সব প্রতিকূলতাকে পাশ কাটিয়ে আবার একটু একটু করে বাঁচার রসদ খুঁজে পেয়েছেন এই সমস্ত মাঝিরা। কিন্তু শুধু জলেই যাদের জীবন, জলেই যাদের মরণ, তারা সত্যিই কেমন আছেন জানতে বাবুঘাটে হাজির হয়েছিল আমাদের ক্যামেরা। ফেলে আসা দুটো বিপর্যয়ে কিভাবে মোকাবিলা করে আজও চালিয়ে যাচ্ছেন এই জীবনযুদ্ধ, প্রশ্নটা করা মাত্রই মাঝবয়সী এক মাঝি তুলে ধরলেন তার এই জীবনযুদ্ধের কথা। 24 লকডাউনে বাজার বন্ধ হয়ে গিয়েছিল। বাজার বন্ধ ওই সকাল বাজার প্রত্যেক দিন সকালে বাজার খোলা থাকতো, তো সকাল 6টা থেকে 9টা পর্যন্ত। ওই মধ্যে বাজার করে নিয়ে আসা, এক সপ্তাহের বাজার পুরো একবার করে নিয়ে আসা হতো। তারপর পরের দিন এক সপ্তাহ আবার বাজার এমনি করে আনতো। আর এইখান থেকে বাইরে থেকে সাহায্যে ওই বিভিন্ন রকমের সংস্থা আসতো, ওই খাবার দিত, খাবার দেওয়া লাইন দিয়ে খাবার নিয়ে আসতো। আবার রিভারটা থেকে সাহায্য করতো। ওর মাসে মাসে ওই 10-15 দিন ছাড়া কিছু দিয়ে চাল ডাল এগুলো পাঠাতেন। আমাদের লঞ্চ কেমনিতে পারাপার হতো না, গেট বন্ধ, আমাদের জেটি ঘাট পুরো বন্ধ ছিল, রাস্তা বাসটা চলতো না। স্বাভাবিক যখন প্রথম 3 মাস তো চলেছে, 3 মাস খুব অনেকে খুব মানে কি কষ্টের মধ্যে থাকা হয়েছিল। তার সরকারের কোনো সাহায্য আসে। আর আমাদের যে সংস্থা জলপথের সংস্থা, ওও কিছু সাহায্য করে না। আচ্ছা, তারপর ওই লকডাউনের মধ্যে আবার আমফান ঝড় হলো, আমফানে প্রচুর ক্ষতি হয়েছে, ওই গাছ ভেঙে আসছে। তারপর আমাদের এই যে লঞ্চ ডুবে যাওয়ার অবস্থা। তবে শুধু ইনি নন, আরেক তরুণ মাঝির কাছে প্রশ্নটা রাখতেই তিনিও জানালেন, ফেরি সার্ভিসে লঞ্চ চলে, 2-3 ঘন্টা চলে। আগে যেভাবে চলতো পাবলিক হতো, সেই বেসিকে সেরকম কিছু পাবলিক হয় না যে সেই পয়সাটা পাওয়া যায়। এখন মোটামুটি চলছে, মানে খুবই দুশ্চিন্তায় আছি সবাই। আগে যেরকম 100-এ হয়তো 90% প্যাসেঞ্জার হতো, এখন তার মধ্যে হয়তো 30% হয় কি সন্দেহ আছে। আমাদের ট্যুরিস্ট যেটা চলতো সেটাও বন্ধ আছে লকডাউনের পর থেকে। প্রচণ্ড আশঙ্কাতেই আছি যে পরিবারকে বাঁচাবো কী করে বা নিজেই বাঁচবো কী করে। কোনো রকম সরকার হেল্প করছে না আমাদেরই, কেন কোনো রকম ব্যক্তিকে সেরকম সাহায্য পায় না। যতটা বলে যে সাহায্য করছি, সাধারণ মানুষ গরিব যারা আছে, রাস্তাঘাটে যারা থাকে, দিন আনে দিন খায়, তারা তো একদমই সাহায্য পায় না। আর যাদের কর্ম আছে, ব্যবসা আছে, তাদের তো চলেই যাচ্ছে মোটামুটি। আর যতটা নিয়মকানুন সব রাস্তার গরিবদের ওপরেই হয়, সে রাজ্য সরকার হোক ইয়া কেন্দ্র সরকারই হোক না কেন, কোনো রকম হেল্প সরকারের থেকে আমরা আশা করি দিই আর পাইও নি। আচ্ছা, এখনও পর্যন্ত চলছে এরকমই। এরপর ইভেন্ট আবার লকডাউন থাকছে, জানি না এরপর হয়তো পরিবারকে হয় মারতে হবে, নাহলে নিজেদের মরে যেতে। আমি চাই সঠিক একটা সরকার আসুক, যেটা সবসময় বড় লোকদের ক্ষেত্রে সবসময় না দেখাটাও ভালো, সাধারণ গরিবদেরকেও আগে দেখা উচিত, যেহেতু তাদের জন্য আজকে সবাই বেঁচে আছে। বিশেষ করে যারা কর্মচারী, তাদের কর্ম দেওয়া উচিত আগে। গঙ্গাবক্ষে ভ্রমণের ক্ষেত্রে পাশেই রয়েছে কলকাতার আরও একটি ঐতিহ্যবাহী স্থান প্রিন্সেপ ঘাট, যেখানে ছোট ছোট ডিঙা নৌকোতে মাত্র 300 টাকা খরচ করেই ভ্রমণ পিপাসু মানুষরা এর আনন্দ উপভোগ করে চলেছেন দিনের পর দিন। ডিঙা নৌকার মাঝিদেরও লড়াই কিছু কম নয়। প্রেমিক প্রেমিকা হোক কিংবা পরিবার, লকডাউন আবহে কারোরই দেখা না পাওয়ায় গঙ্গাবক্ষে তাদের দিন কেটেছে আশঙ্কায়। প্রথমে লকডাউন,
পরে আমফান একেবারে তছনছ করে দিয়েছে তাদের জীবনযাত্রা। লোক পারাপার করেই যাদের জীবন চলে সংসার, তারা রীতিমতো দিশেহারা হয়ে পড়েছিলেন এই সময়ে। তবু হার না মানা এইসব মানুষরা দাঁতে দাঁত চেপে এখনো চালিয়ে যাচ্ছেন তাদের এই মহাসংগ্রাম। প্রিন্সেপ ঘাটে মানুষের জনসমাগম হচ্ছে ঠিকই, কিন্তু তাদের কাছে আসছেন প্রায় হাতে গোনা কিছু যাত্রী। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় আমজনতা থেকে গঙ্গাবক্ষে জীবিকা নির্বাহ করা এই সমস্ত মানুষরাও। তাদের আশা, মহামারীর কালো মেঘ সরিয়ে পূবের আকাশে উঠবে এক নতুন সূর্য, আর যার জেরে তাদের নৌকাও চলবে তরতরিয়ে। আশায় রইলাম আমরাও। ব্যুরো রিপোর্ট 24x7 তাজা সমাচার।